प्रिय शिक्षार्थी दक्षिणनगर उच्च विद्यालय कर्तृक आयोजित ऑनलाइन पाठदान तुम्हारे सबाई के स्वागत। हमें सन्तोष दास सहकारी शिक्षक दक्षिणनगर उच्च विद्यालय। आज के तुम्हारे ऑनलाइन पाठदान हो नवम श्रेणी गणित। हमारा अनुपात समानुपात तुम्हारे उद्दीपक हिसाब से दिए दीसि वन बाय ए प्लस वन बाय बी इक्वल टू एट बाय एक्स एवं इक्वल टू रूट अफ वन प्लस एन प्लस रूट अफ वन माइनस एम बाय रूट अफ वन प्लस एन माइनस रूट अफ वन माइनस एम। क नम्बर बला आइन एक्स सिक्सटीन कमिक समानुपाते फिर एक्स एर मान निर्णय कर। प्रथम हमें लिखब क नाइन एक्स सिक्सटीन क्रमिक समानुपाते हमें पाई क्रमिक समानुपाते हमें पाई नाइन इज टू एक्स समानुपात एक्स इज टू सिक्सटीन बा नाइन बाय एक्स इक्वल टू एक्स बाय सिक्सटीन एक्स बाय सिक्सटीन बा एक जो आगे गुण करी एक्स एक्स गुण कर ले एक्स स्क्वायर इक्वल टू सिक्सटीन के नाइन दिए गुण कर ले कत है छ नौ चुवान्न छियानबे पाँच नौ नौ पाँच चौदह वन फोर्टी फोर। एन जो वर्गमूल कर दी एक्स इक्वल टू रूट अफ वन फोर्टी फोर वर्गमूल कर वर्गमूल कर सूतरा एक्स इक्वल टू एक्स वन फोर्टी फोर वर्गमूल हो बारो सूतरा निर्णय मान मान एक्स इक्वल टू ट्वेल्व। एम क नम्बर बोल से प्रमाण करो जे पी स्क्वायर प्लस वन इक्वल टू टू पी बाय एम। ठीक है इटे जो हमें प्रमाण करते जाए कि पी डी एस इटे सम्पर्क आते जाते हैं हमें लिखब क एर जन्य क एर जन्य देवा आसे बा उद्दीपक होते पाए जेको एक लिखते पारबे उद्दीपक होते पाए पी इक्वल टू रूट अफ वन प्लस एम प्लस रूट अफ वन माइनस एम बाय रूट अफ वन प्लस एम माइनस रूट अफ वन माइनस एम। এখন প্রথমে এটাকে আমরা দুজন বিয়োজন করে নিব দুজন বিয়োজন করলে পি প্লাস ওয়ান বাই পি মাইনাস ওয়ান ইকুয়াল টু এটা দুজন বিয়োজন করলে আমরা পাব রুট অফ ওয়ান প্লাস এম প্লাস রুট অফ ওয়ান মাইনাস এম ব্যাকেট দাও প্লাস আবার ব্যাকেট রুট অফ ওয়ান প্লাস এম মাইনাস রুট অফ ওয়ান মাইনাস m by root of 1 plus m plus root of 1 minus m minus root of 1 plus m minus root of 1 minus m পাশে লিখে দাও যোজন বিয়োজন করে যোজন বিয়োজন করে যোজন বিয়োজন করে বা পি প্লাস ওয়ান বাই পি মাইনাস ওয়ান ইকুয়াল টু এখানে ব্যাকেট খুলে দিলে আমরা পাবো ব্যাকেট খুলে দিতে হবে রুট অফ ওয়ান প্লাস এম প্লাস রুট অফ ওয়ান মাইনাস এম প্লাস রুট অফ ওয়ান প্লাস এম প্লাস
प्लस माइनस से माइनस रूट ऑफ वन माइनस एम रूट ऑफ वन प्लस एम प्लस रूट ऑफ वन माइनस एम माइनस रूट ऑफ वन प्लस एम माइनस माइनस प्लस कई गई से रूट ऑफ वन माइनस एम बा पी प्लस वन बाय पी माइनस वन एक ने आम लगा ची ये वो दिखे बर्ग करे दी वो दिखे बर्ग करे वो दिखे बर्ग करे ये दिखे पाव आमला माइनस रूट ऑफ वन माइनस एम माइनस इंटे सोले जावे रूट ऑफ वन प्लस एम इस शर्ते रूट ऑफ वन प्लस एम जोड़ कर ले टू रूट ऑफ वन प्लस एम आ ये दिखे बात चीटे सोले जावे माइनस प्लस इंटे माइनस इंटे ताक बे टू रूट ऑफ वन माइनस एम दिखे दे बर्ग कर लाम पाशे बर्ग करे लिखी बर्ग करे बर्ग करे पहले दिखे टू टू सरे गेछे यदि आमरा पाच्छि p प्लस वन होल स्क्वायर बाय p माइनस वन होल स्क्वायर और एखाने पाच्छि वन प्लस एम बाय वन माइनस एम एबार आबार पुनरायोजन बीजन करब पुनरायोजन बीजन करते p प्लस वन होल स्क्वायर प्लस p माइनस वन होल स्क्वायर इबाबा पी प्लस वन होल स्क्वायर माइनस पी माइनस वन होल स्क्वायर इक्वल टू एक ने पाची वन प्लस एम प्लस वन माइनस एम वन प्लस एम माइनस वन जब हम माइनस आते हैं माइनस में चले प्लस में चले प्लस एम पुनः जन्म भी जन्म को एक पुनः जुझों दियुझों डिवीजन करे पुनर्जन डिवीजन करे पुनर्जन डिवीजन करे এখন আমরা এখানে একটা একটা সূত্র আছে 2 ইনটু s স্কয়ার প্লাস b স্কয়ার সূত্র a প্লাস b স্কয়ার প্লাস a মাইনাস b স্কয়ার এটা হবে a প্লাস b স্কয়ার প্লাস a মাইনাস b হোল স্কয়ার এটা 2 ইনটু s স্কয়ার প্লাস b স্কয়ার এখানে a ধরা হবে b কে b ধরা হচ্ছে যে 1 কে এলিজে সূত্রে সে আমরা বসাইতে পারি 2 ইনটু s স্কয়ার বলতে b এর উপর s স্কয়ার প্লাস 1 এর উপর s স্কয়ার এটা a প্লাস b স্কয়ার মাইনাস a মাইনাস b স্কয়ার এটা সূত্র হচ্ছে 4ab তাহলে 4 ইনটু b এর জায়গায় a এর জায়গায় b b এর জায়গায় 1 আর এদিকে বলছি আমরা এদিকে মাইনাস m প্লাস m চলে গেছে 1 1 যোগ করলে 2 এদিকে মাইনাস 1 প্লাস 1 চলে গেছে m m যোগ করলে 2 2 n আমরা বাকি অংশ এই পাশে লিখি বাকি অংশটা আমরা এই পাশে লিখতে পারি বাকি অংশ আমরা লিখব ক এর বাকি অংশ ক এ ক এর বাকি অংশ তাহলে এখানে আমি 2 দিয়ে পড়কে ভাগ করলে দুগুণ সাইড তা আমরা পাই কি উপরে পাচ্ছি p স্কয়ার প্লাস 1 নিচে পাচ্ছি 2p ইকুয়াল টু এদিকে 2 2 কাটা গেলে 1 বাই m 1 বাই 1 বাই n 1 বাই n এখন আমি আর আর গুণ করে দিই m দিয়ে এটা গুণ করলে m ইনটু p স্কয়ার প্লাস 1 ইকুয়াল টু 2sp বা p স্কয়ার প্লাস 1 ইকুয়াল টু 2p by m तेरे सूत्रा p square plus 1 equal to 2p by m आमादर की की करते बोल से प्रमाण के लिए प्रमाण नहीं तो लिखी नहीं ना प्रमाण नहीं तो प्रमाण नहीं तो ए एक और नाम ला लो गौ नंबर है इसलिए हम राय जी के पावे बोला मुझसे तो नहीं पाए গ নম্বরে তাহলে এখান থেকে শুরু করে যাব আমরা এগুলো মুছে নিই আমরা এগুলো দেখবে ভালোভাবে এখন আমরা গ নম্বরে যাচ্ছি গ নম্বরে বলছে x প্লাস 2a বাই x মাইনাস 2a প্লাস x প্লাস 2b বাই x মাইনাস 2b এর মান নির্ণয় করো
তাহলে আর বি নিয়ে যেখানে সম্পর্ক এক্স নিয়ে যেখানে সম্পর্ক সেটা নিব তাহলে উদ্দীপকে আসে উদ্দীপক হতে পারে প্রথমে লিখো গ এর জন্য উদ্দীপক উদ্দীপক হতে 1 বাই এ প্লাস 1 বাই বি ইকুয়াল টু 8 বাই এক্স 1 বাই এ কে 1 বাই বি দিয়ে যোগ করতে পারছে তাহলে আমার লসাগু করতে হবে ঘর গুলো এ বি লসাগু এ দিয়ে ভাগ করলে বি বি ও কে বি প্লাস বি দিয়ে ভাগ করলে এ ও কে এ ইকুয়াল টু 8 বাই এক্স বা এবার আমরা আমাদেরকে বলছে কি x প্লাস তাহলে x টা উপরেই থাকবে x ইনটু এটা b প্লাস a কে প্লাস b লিখতে পারি 8 ab বা x ইকুয়াল টু 8 ab বাই a প্লাস b তাহলে এখানে বলছে x প্লাস 4 a তাহলে প্রথমে 4 a দিয়ে ভাগ করে দিই 4 a দিয়ে ভাগ a j b 4 a into a plus b 4 a দ্বারা ভাগ করছি আমরা 4 দিয়ে ভাগ করলে সাইড দিয়ে গুণ করতে হয় আর a এর চলে যাবে তাহলে আমরা পাবো x by 4 a equal to 2 b by a plus b এখন দুজন বিয়োগ করলে x plus 4 a বা x minus 4 a হবে দুজন বিয়োগ করলে x plus 4 a by x minus 4 a equal to এটা হবে 2 b plus a plus b 2 b minus minus করলে center change হয়ে যাবে a minus b হবে এটা দুজন বিয়োগ করলাম আমরা পাশে চলে যাই পাশে তাহলে পাচ্ছি সুতরাং x plus 4 a by x minus 4 a equal to এখানে আমরা কুড়ির সাথে বিয়োগ করলে তিরি বি হবে তিরি বি প্লাস এক বাই টু বি থেকে বি চলে গেলে আর বি বি মাইনাস এক এটা আমরা সমীকরণ নম্বর এক দিতে পারি আবার এক সম্বন্ধে পাইলাম আমরা এখানে আবার x সমান কত পাইলাম 8 ab বাই a প্লাস b এখন এটাকে আমরা x বাই x কে 4b দ্বারা ভাগ করব 4b 8 ab বাই 4b ইনটু a প্লাস b এখন 4b দ্বারা ভাগ করলাম এটা চাই দুগুণ আর bb কাটা যাবে আর থাকবে কি bb কাটা গিয়ে আর এখানে থাকতেছে এক বাইটা 4 বি ইকুয়াল টু 2 এ বাই এ প্লাস বি এখন আমরা দুজন বিয়োগ করে দিব এক্স প্লাস 4 বি বাই এক্স মাইনাস 4 বি ইকুয়াল টু 2 এ প্লাস বি 2 এ মাইনাস এ এ প্লাসটা মাইনাস হয়ে যাবে আমরা পাচ্ছি এক্স প্লাস 4 বি বাই এক্স মাইনাস 4 বি ইকুয়াল টু এখানে এস টু এর সাথে অ্যাড করলে থ্রি এ প্লাস বি টু এর থেকে গেলে মাইনাস বি এটা সমীকরণ নম্বর আমরা দুই দিকে ভাগে এক আর দুই যোগ করি কারণ এখানে মান বাইর করতে পারছে যে এটা প্রদত্ত রাশি লিখতে হবে প্রদত্ত রাশি যা আছে এক্স প্লাস 4 এ by x minus 4 a plus x plus 4 b by x minus 4 b এখন আমরা এগুলো মান বসে দিতে পারি এটার মান আমরা একদম সমীকরণে পাইলাম 3 b plus a by b minus a plus এটা পাইলাম কত 3 a plus b by a minus b এটা কাট থেকে নিলাম এক নং ও দুই নং এ সাহায্যে তাহলে এখন এটা বি মাইনাস এ আছে এটা
এম আইন বিটাকে আমরা বি মাইনাস এ করে নিই, এটা বি থেকে বি মাইনাস এ ডিডি প্লাস এ, এটাকে এম আইন বি কে যদি বি মাইনাস এ করতে যায় আমার মাইনাস একটা কমন নিতে হবে, মাইনাস কমন নিলে এ প্লাসটা মাইনাস হয়ে যাবে মাইনাস, এখানে থাকবে কি বি মাইনাস এ ডিডি এ প্লাস বি, এখন যদি আমি লসাগু করি বি মাইনাস এ আমার এখানে থাকবে যে ডিডি প্লাস এ মাইনাস ডিডি এ প্লাস মাইনাস এ মাইনাস বি হয়ে যাবে সমান, তাহলে থ্রি বি থেকে বি গেলে টু বি পাই দিয়েছি, আর মাইনাস থ্রি এর থেকে প্লাস এ গেলে মাইনাস টু এ, তাহলে এখানে নিচে বি মাইনাস এ, আমরা যদি এখান থেকে টু কমন নিই তাহলে বি মাইনাস এ নিচেও বি মাইনাস এ, তাহলে বি মাইনাস এ এটা চলে গেলে টু, তাহলে আনসার পাইলাম কত, আমরা আনসার পাইলাম আনসার পাইলাম টু। প্রিয় শিক্ষার্থী, এখন আমাদেরকে যে উদ্দীপকটা দিল উদ্দীপক অনুসারে আমরা ক ক গ তিনটার মান বাইর করে নিলাম, তোমরা আশা করি এই অনলাইন ক্লাসগুলো বাড়িতে বসে দেখতেছ, তোমাদের দীর্ঘায়ু কামনা করে আজকে অনলাইন পাঠদান এখানে সমাপ্ত করলাম, সবাইকে ধন্যবাদ।